তুমি বলো যে আমি তো শরীর খারাপ, যদি সুস্থ হয় তাহলে আমরা কইতে তো দিবা। আচ্ছা শরীর ভালো থাকলে অবশ্যই আসবো কপিয়া। আমার দায়িত্ব জান কামড়ে দিস না, আমি কপিয়া আসতে পারলে আনবো। কি মন খারাপ? তুই কি তুই দেখতে আসবি না? সেদিন তো আসলি। তুই যদি না আসস তাহলে তো আমাকে বলতে হবে, তাহলে তো আমি আরেকজনকে হচ্ছে এই কোডটা আনতে দিব। তো তুই হচ্ছে আমাকে আজকে শুরু হয়ে যায় না, কারণ তুই যদি মঙ্গলবার দিন না আসস তাহলে আমি কালকে হচ্ছে স্কুলে গিয়ে মানে তোর কোকের দায়িত্ব দায়িত্বটা আরেকজনকে দিব। কারণ হইতেছে কারণ 6 লিটার কোক ছাড়া হবে না। তুই যদি না আসস সেই জন্য বলতেছে আমাকে জানা। কালকে কি বার? সোমবার। কোন বারের কথা বলছো? মঙ্গলবার? হ্যাঁ তুমি বলো যে আমার তো অনেক জ্বর, আমি সুস্থ হলে আমি তো কালকে জানাবো নি। আমার আজকেও তো সুস্থ না বেশিটা। বুধবার করলে হয় না?